এই সন্ধ্যায় আমাদেরকে উন্নত জীবনের সব কিছু শিল্পের মানুষের সুন্দর আড্ডায় গানে কিংবা কবিতায় তথ্য ও বিনোদনমূলক অনুষ্ঠান এই সন্ধ্যা দেখবেন প্রতিদিন বিকেল 5:30 সবাই শেয়ার করে দেন very easy. একটা সেশনে কমে গিয়েছে সুইচ ওয়ার্ডেড না আপনি ক্লাস সিজার চিৎকার করতে থাকে ও মাই গড what you did oh my god what happened so তারপর থেকে আমার রিসার্চ শুরু হয়েছে and আমি এটাকে লঞ্চ করেছি আপনাদের বিউটি আপনাদের হেলথ আপনাদের মেমরি আপনাদের সবকিছু well listen so যারা আপনারা এটাকে দেখতে পাচ্ছেন প্লিজ জ্ঞানীর সঙ্গে আপনারা আপনাদেরকে আমি বলছি না কি কাজ আপনারা জ্ঞানীকে আগে জানতে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে এত সম্পদ করলেন 11টা বাড়ি আছে আর মালয়েশিয়া বাড়ি করছেন ব্যাংকে টাকা আছে আপনার অনেক ডিপোজিট আছে এগুলো কিভাবে আপনি করলেন আপনি কি আমাদেরকে একটু বলবেন যে কিভাবে এত টাকার মালিক হলেন আপনি আপনি কি বলবেন জোরে চালাও আব্দুল আলাউদ্দিন যমুনা নিউজ ঢাকা বলবেন আমাদেরকে আপনি কিভাবে এত সম্পদ করলেন এবং 11টা বাড়ি আছে আপনার আর মালয়েশিয়া বাড়ি করছেন ব্যাংকে টাকা আছে আপনার অনেক ফিক্সড ডিপোজিট আছে এগুলো কিভাবে আপনি করলেন ভালো আছি কতদিন পর আজকের গ্রাউন্ড জিরো থেকে করোনা এসে বাংলাদেশে সেখানে একা থাকি আচ্ছা 3 সপ্তাহের চেয়ে বেশি নিয়ে বেঁচেছে এখন অর্থনৈতিক ভাবেও তো আমরা অনেকাংশে সমুদ্রের মধ্যে যাচ্ছি বলে মনে হচ্ছে মনে হচ্ছে অনেকের কাজ অনেকের কাজ যেমন অনেক রেস্টুরেন্ট বিশেষ করে আমাদের এই I'm doing a video, so few minutes. আমি কাজ করে আচ্ছা
তারা যদি কিছুটা নিজেদের কমিউনিটি নিজেদের লোকদের 71-এ আমরা যুদ্ধ করেছি, আমাদের বাবা মারা যুদ্ধ করেছে, ভেঙে পড়া যাবে না। আমরা 6-70 সাহস ছিলাম, আমরা কৃষক ছিলাম, আমরা আমি ভার্সিটি থেকে আসছি, ইউনিভার্সিটি থেকে আসছি। হ্যাঁ, কতদিন থাকবো বলো না? না রে, আজকেই চলে যাবো। ও আচ্ছা, ঠিক আছে, থাকো, আমি ফ্রেশ হয়ে আসি, একসাথে খাবো। আমি যে খেয়ে ফেলেছি, আমার অনেক খিদা পেয়েছিল। না, তুমি আমাকে ছেড়ে কেন খেলা? আচ্ছা, মাকে বলো অনেক ভালো ভালো খাবার আছে। আচ্ছা, থাকো, আমি আমরা যে এখন কথা বলতেছি Wait. I'm doing a video, just a few minutes. আমার একটু ভালো লাগতেছে মনে হচ্ছে একটা দিন তো থাকবো না এই অবস্থায়। এখানে কি খায় না খায় আমরাই জানি। মা, আচ্ছা, আমি তো I want to give a shout out to all the State Department team here in Washington and around the world that are working overtime to help us push back against this pandemic under the whole government effort to make sure we get a vaccine. They're gonna help us every place they can. That's what I've talked about a couple times. Question on Iran again. Is there any consideration to relaxing sanctions on Iran during the coronavirus crisis? It's a poor question, and the whole world should know that humanitarian assistance into Iran is wide open. It's not sanctioned. We've offered to provide assistance to the Iranians as well. I talked with Dr. Tedros from the World Health Organization about this. We're doing everything we can to facilitate both the humanitarian assistance moving in and to make sure the financial transactions connected to that can take place as well. There is no sanction on medicines going to Iran. There's no sanctions on humanitarian assistance going into the country. They've got a terrible problem there, and we want that humanitarian medical healthcare assistance to get to the people of Iran. Sanctions themselves. We are working to do all the things we've had in place for the first 3 years here to deliver security for the আমি American এই মাত্র people. তাড়াতাড়ি বের হয়েছিলাম। They know the answer. The rest, the leaders, they know the answer to your question. আচ্ছা, তাহলে আজকে আসলে ভিতরে আসতে হবে। Worked with the president for 3 years now. I know how much he values the people that work on my team. I know when I was the director of the Central Intelligence Agency how much he valued the work we did. I know that he watches our team, Dr. Works, all the team that's working to push back against this virus. But I'm going to finish the video. আপনি বৃষ্টিতে ভিজতে অনেক ভালোবাসেন। হ্যাঁ, অনেক, আমি অনেক ভালোবাসি। বাট জানেন, আমার মা না এই জিনিসটা একদমই পছন্দ করে না। আপনার মা জানে বৃষ্টি আসে বন্ধ আকাশের উপর থেকে, যার সাথে আর অদৃশ্য অনেক জিনিস লেগে আসে। এর জন্য তো পছন্দ করে। অদৃশ্য জিনিস নেমে আসে মানে? যেমন ধরুন অনেক জিনিস আছে যাদের অস্তিত্ব নেই।
শুনেছি ডাক্তারটা অভিশাপ জানি কিন্তু কেন অভিশাপ করে বের করতে এসেছি আচ্ছা দেখো অনেক রাত হয়ে গেছে পরে কথা হবে। এই করা আপনি সরকার বা অন্য কোনো কিছুর দোষ দিয়ে আপনার কোনো লাভ নাই, কারণ আপনার রেসপন্সিবিলিটি যেটা একজন নাগরিক হিসেবে আপনার রেসপন্সিবিলিটি আছে। আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করা। প্রথমে সেটা অ্যাভয়েড করেন, এনশিওর করেন যে আপনার ফ্যামিলি সেফ, আপনি সেফ, আপনার আশেপাশের মানুষ সেফ, আপনার সমাজের মানুষ সেফ এবং আপনার দেশের মানুষ সেফ। প্লিজ প্লিজ, আমি গত এক সপ্তাহ থেকে হোম কোয়ারেন্টাইনে আছি, কারণ ডেনমার্কে সবকিছু বন্ধ। আমি চাইলেই বাংলাদেশে যেতে পারতাম, যখন বন্ধ হচ্ছে এর আগে আগে আমি যেতে পারতাম। আমি জানি আমার বিশ্ববিদ্যালয় ছুটি, আমার অনেক দিন পর্যন্ত ছুটি আছে, প্রায় 20-25 দিনের মতো। আমি শুধুমাত্র যাই নাই কারণ যদি আমি বাই চান্স ভাইরাসটা ক্যারি করি, যদি আমি Only give 3 minutes, then I'm going to ভাইরাসটা ছড়াই, finish তাহলে the আমার দেশের ওই ফ্যাসিলিটিস নাই। এটা উন্নত কোনো দেশ না যে আমার দেশের প্রোটেক্টিভ কোনো রকম ওরকম ফ্যাসিলিটিস নাই। এখন সামনে আসতেছে ডেঙ্গু, তো অবস্থা এমনি ভয়াবহ। আমাদের ডাক্তাররা নার্সরাও খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন আছেন। তো এটা আমাদের সবার রেসপন্সিবিলিটি এনশিওর করা যে আমাদের দেশে এই জিনিসটা কোনো হারে ছড়াবে না। এটা আমার, আপনার, আপনার পাশের মানুষ সবার রেসপন্সিবিলিটি। প্লিজ এই জিনিসগুলো মেনটেন করেন। আপনি সচেতন হন, আপনার পাশে আরেকজনকে সচেতন করে রাখুন, আপনার পাশের আরেকজন যার হচ্ছে এই জিনিসগুলো অ্যাক্সেস নাই, যে হচ্ছে হয়তো শিক্ষিত, যে সিএনজি চালাচ্ছেন কিংবা রিক্সা চালাচ্ছেন কিংবা দিনমজুর, যাদের ইন্টারনেট অ্যাক্সেস নাই, যারা ঠিকমতো সবকিছু জানে না, ওনাদেরকে সচেতন করেন যে এই ধরনের প্রোটেক্টিভ মেজারটা ফলো করতে। এটা মনে রাখবেন যে আপনি হয়তো রিচ, আপনি হয়তো আপনার জব আছে, আপনার টাকা আছে, আপনি যদি কোনো প্রবলেম হয় আপনি সার্ভাইভ করতে পারবেন। কিন্তু কোনো যদি গরিব মানুষের এই ধরনের প্রবলেম হয়, তার জন্য সার্ভাইভ করা ডিফিকাল্ট। এখন সে বাইরে না গিয়ে বাসায় থাকতে পারবে না, কারণ তার ডেইলি বাইরে যেতে হবে কাজের জন্য। আপনি ডেইলি বাইরে না গেলেও আপনি সার্ভাইভ করতে পারবেন, আপনার কাজ হয়তো থাকবে, ওই মানুষের কাজ থাকবে না, ওই মানুষটা খেতে পারবে না। সেজন্য যে যারা আপনারা যারা ব্লেসড, যারা হচ্ছে মিডল ক্লাস কিংবা তার চেয়ে হায়ার ফ্যামিলি, এটাকে আমরা I have finished.